দেখুন, হেঁচকি হচ্ছে এক অস্বস্তিকর পরিস্থিতি। আমরা খাচ্ছি, খেতে, খেতে হঠাৎ হেঁচকি উঠল। কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করছি, হঠাৎ হেঁচকি উঠল। শুধু রিল্যাক্স করছি, তখনও হেঁচকি উঠল। এই হেঁচকি ওঠাটা অত্যন্ত একটা বিব্রতকর পরিস্থিতি এবং অত্যন্ত একটা বাজে জিনিস। এটা অনুভব করেননি এমন মানুষ বোধহয় নেই। তো হেঁচকি উঠলে বিব্রত হতেই হয়। কিন্তু ঘটনাটা হচ্ছে যে যখন কোনো ধরুন আমরা খেতে, খেতে হঠাৎ হেঁচকে উঠলো, তার মানে এখানে খাবার ব্যাপারে কোনো একটা গণ্ডগোল হয়েছে। কিন্তু হঠাৎ যদি কোনো কারণ ছাড়াই হেঁচকে ওঠে, তাহলে তো ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করতেই হয়। আর বিশেষজ্ঞরা যেটা বলছেন, সেই ব্যাপারগুলোতেও একটু অ ব্যাপারগুলো নিয়ে একটু মাথা ঘামাতে হয়। কেননা তারা বলছেন, যখনই আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের গণ্ডগোল হয়, যখন আমাদের হজম ঠিকমতো হয় না, তখনই হেঁচকি ওঠে। এটা হচ্ছে মোটামুটি একটা সাধারণ কারণ, বিশেষজ্ঞদের মত। তো যাই হোক, এই হেঁচকি হচ্ছে আমার বর্তমান বিশেষ প্রসঙ্গ, এবং এই নিয়ে আজকে আলোচনা করব। তো মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা দয়া করে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাবে এই হেঁচকি প্রসঙ্গে। আর যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে আমরা হেঁচকির ব্যাপারে ফিরে যাই। একটা প্রশ্ন আমাদের মনে জাগতেই পারে, কেন হেঁচকি ওঠে? তো বিজ্ঞানীরা এই ব্যাপার নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছেন এবং তারা বলছেন যে ব্যাপারটা খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এটা নয়। আপাত দৃষ্টিতে এটা খুব একটা ক্ষতিকারক জিনিস নয়। তো এই শ্বাস-প্রশ্বাসজনিত একটা সমস্যা এর মধ্যে রয়েই গেছে, আর পরিপাকতন্ত্রের সমস্যার কথা তো আগেই বললাম। তো যাই হোক, বর্তমান বিজ্ঞানীরা আরও বেশি রকম খোঁজ খবর শুরু করেছেন যে কেন এই হেঁচকি ওঠে। তো হেঁচকির সময় যেটা জানা যাচ্ছে যে শ্বাসনালীতে সামান্য খিঁচুনির মতো হয়, যার ফলে কি হয় না, শ্বাসযন্ত্রে দ্রুত বাতাস ঢুকে পড়ে। আর তখন এই ভোকাল কর্ড কী হয় না, হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং হিক করে একটা শব্দ ওঠে। আবার এই ফুসফুসের নিচে পাতলা মাংসপেশির স্তর, যেটাকে বলা হয় ডায়াফ্রাম, সেটা সংকোচনের ফলেও আবার হেঁচকি উঠতে পারে। তো হেঁচকি ওঠার বিভিন্ন রকমের মেডিকেল কারণ আছে। তো সেইগুলো খুবই এড়িয়ে যাওয়াই যথেষ্ট, যাওয়া যেতেই পারে। কিন্তু কিছু কিছু কারণ আছে যেগুলো কিন্তু একটু মারাত্মক, একটু গভীরে যেতে হয় বা গভীরে যাওয়া দরকার। তো বেশিরভাগ লোক আমাদের সামনে যারা থাকেন বা বয়োজ্যেষ্ঠ লোক, তারা দেখবেন বলে থাকেন যে এত তাড়াতাড়ি খাবার কোনো প্রয়োজন নেই, ধীরে ধীরে খাও, তাড়াতাড়ি করে খেলেই হেঁচকি ওঠার একটা প্রবণতা থেকে থাকে। এবারে আপনি এই যে হেঁচকি কেন ওঠে, এর কারণ যদি খুঁজতে চান, যদি ডাক্তারি পরামর্শ চান বা বিভিন্ন রকমের বই ফই ঘাঁটতে যান, বা আপনি যদি গুগল সার্চ করেন, দেখবেন প্রচুর কারণ এই হেঁচকি কেন ওঠে এর প্রসঙ্গে বলা হয়েছে। মুদ্রা কথা যেটা, সেটা হলো খাবারের সাথে সাথে পেটের ভেতর বাতাস প্রবেশ করে, আর এর কারণে কি হয় না, ভ্যাগাস নার্ভ বলে যে নার্ভটি আছে, সেই নার্ভের যে কার্যকলাপ সেটা বাধাপ্রাপ্ত হয়। এর ফলে কি হয় না, হেঁচকি ওঠে। আবার এর সঙ্গে সঙ্গে রয়েছে, যদি আমাদের কারো কোনো রকম অসুখ থাকে, যেমন ধরুন অ্যালজিমার্স আছে, পার্কিনসন্স আছে, বা কেউ হয়তো কেমোথেরাপি নিচ্ছেন, বা কাউকে হয়তো অজ্ঞান করানোর একটা প্রচেষ্টা চলছে, এই সব ওষুধ খাওয়া বা নেওয়ার ফলেও কিন্তু হেঁচকি হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন রকমের অসুখ বিসুখ আছে, যেটার ক্ষেত্রেও মানুষের হেঁচকি ওঠে। যখন আমাদের কিডনির অসুখ হয়, যখন দেখা যায় যে স্ট্রোক হওয়ার একটা আশঙ্কা রয়েছে,
যখন দেখা যায় মাল্টিপল স্ক্লেরোসিস বলে একটা রোগ আছে বা মেনিনজাইটিস আক্রান্ত হয়েছে মানুষ, তখনও অনেকের ক্ষেত্রে হেঁচকি ওঠে। কিন্তু হেঁচকি হওয়ার কোনো এমনি বিশেষ কোনো কারণ নেই। এই সব যে কারণগুলো বললাম এগুলো সবই হচ্ছে খুবই অসাধারণ ব্যাপার। তো সাধারণ ব্যাপারের মধ্যে খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার কিছু নেই। আপনি হাসছেন, হাসতে হাসতে হেঁচকে উঠলো, কাশছেন, কাশতে কাশতে হেঁচকে উঠলো, কেউ তো অতিরিক্ত মদ্যপান করে নিয়েছেন ফলে হেঁচকে উঠলো, বা খুব তাড়াতাড়ি খাবার খেয়েছেন, কোনো ঝাঁঝালো কোনো পানীয় আপনি গ্রহণ করেছেন তার ফলে হেঁচকে উঠলো। এসব কারণে হেঁচকি ওঠা অস্বাভাবিক খুব একটা নয়, এবং দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই হেঁচকি ওঠার যে ব্যাপারটা সেটা স্বাভাবিক পর্যায়ে চলে গেছে। তবে একটা ক্ষেত্রে দেখা যায় যে হেঁচকি উঠছে তো উঠছেই, চলেছে বেশ কিছু ধরে। তো সবচেয়ে বেশি হেঁচকি নাকি উঠেছিল 1922 সালে। সে সময় এক মার্কিন ভদ্রলোক, তিনি 1990 সালে ফেব্রুয়ারিতে হেঁচকি তোলা থামান। 22 সালে শুরু করেছিলেন, 90 সালে থামলো, 68 বছর ধরে তিনি হেঁচকি তুলেই গেলেন। তাহলে হেঁচকি আমরা থামাবো কী করে? এখানে বিশেষজ্ঞরা বলছেন যে হঠাৎ করে ভয় দেখিয়ে দেবেন, তাহলে দেখবেন হেঁচকি থেমে যাবে। আর ঘরোয়াভাবে আমরা যখন হেঁচকি থামানোর চেষ্টা করি, আমরা কি করি? আমরা যেটা করি সেটা হলো যে ভ্যাগাস নার্ভকে আমরা কি করি, একটু বুস্ট করার চেষ্টা করি। কিভাবে? বিশেষজ্ঞরা বলছেন আপনারা এটা চেষ্টা করে দেখুন। কাগজের ব্যাগে নিঃশ্বাস ফেলুন, মাথা দিয়ে ঢোকানোর ব্যাগটা কোনো প্রয়োজন নেই। মানে একটা বড় প্যাকেট নিলেন, প্যাকেট নিয়ে জাস্ট ওই নিঃশ্বাসটা ফেলবেন, মাথা ঢোকাতে হবে না। বুকের কাছ পর্যন্ত দুটো হাঁটুকে টেনে আনুন, সামনের দিকে একটু ঝুঁকে পড়ুন, একটু ঠান্ডা জল খান, চিনি খেয়ে নিন, হঠাৎ করে একটা লেবু নিন হাতে, কামড় বসান। কিছুক্ষণ ধরে আপনি নাক, কান, মুখ, ঠোঁট এসব চেপে রাখুন, মানে দমটা বন্ধ করে রাখুন। দেখবেন হেঁচকি আপনি থেমে গেছে। এর জন্য কোনো ওষুধ বিষুধ খাবার প্রয়োজন নেই, অত্যন্ত আতঙ্কিত হবারও কোনো ব্যাপার নেই। তবে যদি দীর্ঘ সময় ধরে হেঁচকি উঠতে থাকে তাহলে তো আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতেই হবে, এবং এই পরামর্শটা নেবেন যদি দেখেন যে 48 ঘন্টার মধ্যে আপনার হেঁচকি কমলো না, তখন কিন্তু আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতেই হবে এবং তার নির্দিষ্ট পরামর্শ নিতেই হবে। কিন্তু তার আগে পর্যন্ত ওই যে 62 বছর ধরে যে ভদ্রলোক, 68 বছর ধরে যে ভদ্রলোক হেঁচকি তুলে গেছেন তার কথা বাদই দিলাম, বা এমনি অনেক কারণেই হেঁচকি ওঠে তার কথাও বললাম। কিন্তু সাধারণভাবে যদি হেঁচকি ওঠে এবং 48 ঘন্টার মধ্যে যদি সেটা থেমে যায়, তাহলে অত বিব্রত হওয়ার কারণও নেই, ভয় পাওয়ার কোনো কারণও নেই। কারণ হেঁচকি এটা স্বাভাবিক জিনিস এবং বিভিন্ন কারণ থেকে এটা হয়, যেটা আমি সাধারণভাবেই আপনাদের কাছে ব্যক্ত করেছি। তাহলে আজকের মতো আমার হেঁচকি প্রসঙ্গ এখানেই শেষ। যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন এবং তাড়াতাড়ি খাবেন, আস্তে আস্তে ধীরে ধীরে খাবেন। হাতের কাছে জল রাখবেন যাতে প্রয়োজনে জলটা আপনার কাজে লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায়, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।